দেখুন কিভাবে এলইডি লাইটগুলো সব উঠে পড়তেছে খুব ইজিলি। আপনারা কিভাবে তৈরি করেছি দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কয়েল। এটা রাইস কুকারে কয়েল, এসি 220 ভোল্ট 40 ওয়াট। এই কয়েলটি দিয়ে আজকে দারুণ একটি এক্সপেরিমেন্ট তৈরি করব। কি এক্সপেরিমেন্ট তৈরি করব তা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। করবে এরকম একটি পিভিসি পাইপ আমি গোল শেভিং করে কেটে নিয়েছি, দুটি পিভিসি শীট, একটি এলইডি প্লেট, একটি সুইচ আর কিছু কেবল। একে একে আপনারা সব কিছু দেখতে পারবেন আমি আজকে কি জিনিস তৈরি করি। দারুণ একটি এক্সপেরিমেন্ট তৈরি করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। প্রথমে এই শীটটি এই বক্সের পিছনে লাগিয়ে নিব। সুপারগো গাম দিয়ে শীটের পিছন পাটটি লাগিয়ে নেব। এখানে এইভাবে লাগিয়ে তারপর এভাবে আটকে নেব। আপনাদের বাসা বাড়িতে যাদের নষ্ট এলইডি থাকে তারা আমার এই ভিডিওটা দেখে খুব সহজে আপনারা উপরে পাটে এলইডি প্লেটটি এভাবে আটকে নেব। তার জন্য এখানে 4টি স্ক্রু ব্যবহার করব আমি। স্ক্রুটি এসি কেবলটি এই ছিদ্র দিয়ে লাগিয়ে নিব। এই সুইচটিও লাগিয়ে নিব। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই এলইডি লাইট রিপেয়ার করে নিতে পারবেন। সুইচের সাথে 2টি তার লাগিয়ে নিলাম। ফিডিং কয়েলে 2টি তার লাগিয়ে নিব। এখানে কোনো প্লাস মাইনাস নাই। দুইটি তার দুই সাইডে লাগিয়ে দিলেই হবে। খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন, একদম সিম্পল। দেখুন সুইচের সাথে 2টি তার লাগিয়ে নিলাম। এই বক্সটি এভাবে এখানে আটকে নিব। এইভাবে লাগিয়ে এখানে সুপারগো গাম দিয়ে চতুর সাইড দিয়ে আটকে নিব। যারা এখন আমার যুগেসি ডিভাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুদিন যাবৎ আম্মা অসুস্থ, তাই রীতিমতো আসলে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, সময় একটু বেশি লাগতেছে। এখন আমাকে একটি সুপারগো গাম দিয়ে চতুর সাইড দিয়ে উপরে পাটে আটকে নিব। এখন চেক করে দেখি। এসি কর্ডটি লাগালাম, এখানে সুইচটি চাপ দিলাম। দেখুন এখানে লাইন আসছে। এখন এটা হিট হইতেছে, কিছুক্ষণ সময় হিট হোক। এই প্লেটটি উপরে রাখলাম। দেখুন কিভাবে এলইডি লাইটগুলো সব উঠে পড়তেছে খুব ইজিলি। আপনারা কিভাবে তৈরি করেছি দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনো যুগেসি ডিভাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখুন খুব সহজেই এলইডি প্লেট থেকে লাইটগুলো উঠে যাইতেছে।
খুব ইজিলি প্রত্যেকটা এলইডি খুব সহজে উঠে যাইতেছে। দেখুন সবকটি এলইডি খুব সহজে তুলে নিলাম। দেখুন সবকটি এলইডি প্লেট থেকে উঠিয়ে নিলাম। একটি লাইট কালো হয়ে গেছে, একটি লাইট কাটাতে লাইটটি আর জ্বলতেছে না। এই লাইটটি রিপেয়ার করে দেখাবো আপনাদেরকে। 1 মিনিট পর আবার আসলাম। দেখুন এলইডি লাইটটি খুব সহজে উঠে পড়তেছে। এই লাইটটি রিপেয়ারের জন্য আবার এখান থেকে একটি লাইট উঠিয়ে বসিয়ে নিব। খুব সহজে আবার এলইডি লাইটটি বসিয়ে নিলাম। এরকম নষ্ট এলইডি প্লেট ফেলে না দিয়ে আমার মতো রিপেয়ার করে নিতে পারেন। ঘরে বসে এরকম একটি মেশিন তৈরি করে রিপেয়ার করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত এলইডি লাইটটি। খুব সহজেই বানিয়ে নিলাম একটি রিপেয়ার মেশিন, এলইডি রিপেয়ার মেশিন। এরকম একটি মেশিন অনলাইন শপ থেকে কিনতে গেলে আপনাদের 1000 টাকা দিয়ে না কিনে আমার মতো এরকম একটি এলইডি লাইট রিপেয়ার মেশিন তৈরি করে নিতে পারেন। ঠিক একটি লাইট কেটে গেলে পুরো লাইটটি বাদ, পুরো এলইডিটি বাদ। তাই এখান থেকে একটি নষ্ট এলইডি লাইট, একটি এলইডি তুলে এখানে একটি এলইডি বসিয়ে দিলে আপনার লাইটটি আবার সচল হয়ে যাবে।